আজকের মেনুতে ছিল চাল কুমড়ো দিয়ে খেসারি ডাল দিয়ে বড়া। তো মাঝে সময় কিছু মনে হয় যে নতুন নতুন কিছু খাবার বানানোর ট্রাই করি। তো আমি ইউটিউব থেকেও দেখি, এভাবে দেখতে দেখতে যখন যেটা ইচ্ছে হয় আমি সেটা বানিয়ে ফেলি। আর আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে তখন আমি সেটা অবশ্যই বানাবো। এখানে কয়েকটা, এটাকে কী বলে, নরসিংহ পাতা তো দিয়ে দিয়েছি। দেখো কীরকম হয়েছে, জানাবে সবাই। আজকের জন্য এইটুকুই। টাটা, বাই বাই।